আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য 2 টন প্যানাসোনিক এসি নিয়ে আসলাম, ইনভার্টার প্লাস ইকোনাভি। আগে এসি সম্বন্ধে বিস্তারিত কিছু বলে এরপরে দামটা বলে দিব। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কিছুদিন আগে এরকম একটা ফ্রেশ এসি আমরা পেয়েছিলাম, সেটাও প্যানাসোনিক ছিল 1.5 টন। সেই এসিটি সেল হয়ে গেছে। তো ওইটার মতনই এই এসিটি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সব কিছু অরিজিনাল আছে, গ্যাস ফুল লক করা আছে, রিমোট আছে অরিজিনাল, বেস প্লেট। আপনারা শুধু পাইপটা কিনে নিতে হবে। এসিটা আমি চারপাশটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে পলি করে রাখি। এটা কিন্তু পলি করা আছে। তো এই এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এরপরে দাম বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে। মুরগিটোলা মোচরে অবশ্যই একটি ডাচ বাংলা ব্যাংকের ভূত হয়েছে নতুন করে। এই ভূতের একটা দোকান পরে দোতলায়। আপনারা সরাসরি চলে এসে আমাদের থেকে এসিটি নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। 2 টন প্যানাসোনিক এসি মাত্র 45,000 টাকায় আমাদের থেকে নিতে পারবেন। এবং আমরা কিন্তু 1 সপ্তাহের ফুল গ্যারান্টি দিয়ে থাকি। এটা মেমোতে লিখিতভাবে গ্যারান্টি দেওয়া থাকবে 7 দিনের। তো আমাদের ফোন নাম্বার কিন্তু ডিসক্রিপশনে আছে এবং ডিসপ্লেতেও দেখতে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এসিটি আনুমানিক 1 বছরের মতো ব্যবহার করা হয়েছে, আনুমানিক। এটা আপনারা যেভাবে ইচ্ছে টেকনিশিয়ান নিয়ে এসে আউটডোর ইনডোর খুলে যেভাবে ইচ্ছে চেক করে সব কিছু চেক করে নেবেন। যদি সব কিছু অরিজিনাল থাকে তাহলেই নিয়েন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।